আপনারা জেনে হয়তো দুঃখিত হবেন, আমি ব্রেনের একটা প্রবলেমে আক্রান্ত, সেটা আমি এত ক্লারিফাই করছি না, মাফ করবেন। শুয়ে থাকলে আমার ব্রেনের ভারসাম্যটা ঠিক থাকে, একটু বসলে বা দাঁড়ালে একটু ইমব্যালেন্সড হয়ে যায়, এই জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আমি কবিতা আবৃত্তি করছি। এটা সব ভালোবাসার গোত্রের জন্য, সবার জন্য। এটা আমার স্বরচিত কবিতা। এখনই আমি মনে করব, এটা কোনো লেখা নেই, কোনো পাণ্ডুলিপি লেখা নেই, আমি এখনই বলবো, এখনই কবিতাটা আমি পাঠ করবো, যেটা আমার শুয়ে পড়াই সম্ভব, বসে বা দাঁড়িয়ে করলে এই কোয়ালিটি থাকবে না। শিশু হয়ে পৃথিবীতে এলাম, কি পেলাম? চোখ মেলে তাকিয়ে দেখি অভাব, অনটন। যা চেয়েছি কখনো পাইনি। মায়ের অপরন্ত ভালোবাসা পাইনি, বাবার স্নেহের মাঝে ছিল ঘাটতি, অধিক সন্তান ছিল তার। কষ্ট করে হয়েছি বড় নিজ আঙ্গিকে, নিজ অনুপ্রেরণায়। মাতৃত্বের অধিকারে হাতছানি দিয়ে চেতেই রুদ্র ব্যবহার পেয়েছি মনে কষ্ট। অধিকার পাইনি, যা পাওয়ার ছিল তাই। জীবন চলার পথে এক সুন্দরীর আবির্ভাব কিভাবে যেন জয় করে নিল আমায়। তার দৃষ্টি, তার হাসি, তার ছোঁয়া, তার কোমলতা আমার জীবনের সমস্ত অতৃপ্তকে করেছে তৃপ্ত। এ স্রষ্টা, তুমি কি তাকে পাঠিয়েছিলে আমারই জন্য শুধু? আমি মুগ্ধ বিমগ্ধ তাতে। কতবার জীবনে কত জয়, কত পরাজয় পেয়েছি, সে হাত ছেড়ে যায়নি আমার, লেগেছিল আমার সাথে আমারই মতো। হে নারী, তুমি আমাকে করেছো মুগ্ধ, তুমি তোমাতে করেছো আমায় নির্ভরশীল। ভেবেছিল একসময় হয়তো এই জীবন আর সামনে আগাবে না, তুমি সেই গতিহীন জীবনকে দিয়েছো গতি, সে অসুস্থ রোগীকে তুমি দিয়েছো সুস্থতা। আমি তোমাতে কৃতজ্ঞ। তোমার চোখে আমি দেখে যেতে চাই আমার ভবিষ্যতের রূপ। তোমার হাসিতে আমি শুনতে চাই সেই ধ্বনি, যে ধ্বনির জন্য অপেক্ষা করেছি আমি হাজারো বছর। তোমার স্পর্শে আমি পেতে চাই প্রকৃতির কোমলতা, তোমাতে পেতে চাই আমি অনন্ত জীবন। আমি তোমায় ভালোবাসি, তা বোঝাতে ব্যর্থ হয়েছি বারে বার। তুমি শুধুই দেখেছ আমার রুদ্র কণ্ঠ, আমার অকাঠ্য যুক্তি, যে যুক্তিতে আমি দাঁত ভেঙে দিয়েছি পৃথিবীর তাবৎ সব জ্ঞানী ব্যক্তিদের। আমি প্রমাণ করে দিয়েছি তোমরা যা লালন করো, ধারণ করো, সব মিথ্যার আশ্রয় আশ্রিত, সত্যের লেশ মাত্র তাতে নেই। শত্রু তৈরি করেছি অযাচিত হাজার হাজার, পেলে মেরে ফেলবে আমায় এমন হুঙ্কার পেয়েছি প্রতিনিয়ত, এখনো পাচ্ছি। তার মাঝে তুমি আমাকে আগলে রেখেছ চরম মমতা ভরে। মায়ের ভালোবাসা কি জিনিস আমি পাইনি সেটা। তুমি আমাকে দিয়েছ মাতৃত্বের স্বাদ, তুমি আমাকে দিয়েছ পিতা ডাকার সৌভাগ্য, তুমি আমাকে দিয়েছ অপরন্ত ভালোবাসা। তোমার হাত ধরে প্রতিজ্ঞা করেছি কখনো ছেড়ে যাব না তোমায়, যতদিন দেহে আছে প্রাণ। ভালোবেসে যেতে চাই তোমাকে আমি মৃত্যুবধি। তুমিও কানে কানে আমাকে শোধাও, এ পাগল, তোকে যে আমি অনেক ভালোবাসি। আমার ভালোবাসার ইতিহাসের পৃষ্ঠায় শুরু থেকে শেষে তুমি ছাড়া কেউ নেই সেখানে। হও তুমি ভিলেন কিংবা নায়ক, কিংবা পৃথিবীময় রাষ্ট্রের জ্ঞানের চাবি, তুমি যে আমার কাছে শুধুই ভালোবাসা, শুধুই ভালোবাসা। আমি তোমাকে কখনো ছেড়ে যেতে চাইনি। তুমি কি শুধু আমার বাহ্যিক রূপটাই দেখেছ? কখনো কি বুঝুনি রাক্ষসের গ্রাসের সেই কবিতার মতো কতটুকু ভালোবাসি আমার তোমায়? তুমিও তো ভালোবাসো ওকে, যতটুকু বলেছ করেছ প্রকাশ, যতটুকু যে অঙ্গভঙ্গিতে, তার চেয়ে অধিক আমি বুঝে নিয়েছি ভালোবাসার কবিতার আবৃত্তি। তাই তো আমার ভক্তরা কেউ আমার জন্য আঁকে কবিতা, লেখে কবিতা, আবৃত্তি করে কবিতা, আঁকে পোর্ট্রেইট। কেউ বা বলে এ লোকটির জ্ঞানের কাছে আমরা সবাই অভিন্ন। এ বালক, এ যুবক, এ কিশোর, এ পৌর, তুমি জেনে রাখো
তোমার হাত ধরে পৃথিবীর পরিবর্তন ঘটবে। তুমি আশরাফুল মখলুকাতের সেই চাবিকাঠি, যে নতুনভাবে পৃথিবীতে এসছো মানব জাতিকে জাগাতে, তাদের ভুল ভাঙাতে। তুমি পথ চলে যাও, আমরা তোমার অনুসারী। লণ্ঠন হাতে, মশাল হাতে, দীপশিখা হাতে তোমার সাথে পথ হাঁটবো, পশ্চাতে ফেলে দিব সব ভুল ত্রুটি মিথ্যা। তুমিই তো করবে সত্যকে জয়। হাজারো বছর, লাখো বছর হয়তো তোমার দেহ থাকবে না, পিরামিডের আকৃতিতে আবৃত হবে টোকেন খামানের খমির মতো, বাট তুমি রয়ে যাবে অনন্তকাল আমাদের মাঝে, আমাদেরই মতো। হারাবে না কখনোই কোনোদিন। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। প্রিয় হে মানব সন্তান, বেঁচে থাকো অনন্তকাল। আমার এই হাজার গানে শুকনো তারা জল ছবিটির কাছে একটি কথাই লেখায় আছে, বুকের মাঝে, বুকের মাঝে।